আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মধ্যে অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন পাইলটরা ডিউটিরত অবস্থায় নামাজ পড়তে পারে কিনা। এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রথমে একটি বিষয় ক্লিয়ার করে নিই, একজন পাইলটের প্রধান দায়িত্ব যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা। কারণ দেখা যায় একজন পাইলটের ছোট একটি ভুলের কারণে একটি বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাকে সবসময় সতর্ক অবস্থায় থাকতে হয়। আর যেই সকল যাত্রী এয়ার ট্রাভেল করে তাদের খরচ অন্যান্য যানবাহনের থেকে অনেক বেশি থাকে। এত খরচের পরেও তারা এয়ার ট্রাভেল করে এই জন্য যাতে তারা নিরাপদে এবং দ্রুত সময় তাদের গন্তব্য যেতে পারে। এয়ারক্রাফটের ইঞ্জিন স্টার্ট, ট্যাক্সি, টেক অফ, ডিসেন্ট, অ্যাপ্রোচ এবং ল্যান্ডিং এগুলো অত্যন্ত একটি ক্রুশিয়াল টাইম। এই সময় পাইলটকে অধিকতর সতর্ক থাকতে হয়। এখন যদি আমরা নামাজের প্রশ্নে আসি, পাইলটদের ডিউটিরত অবস্থায় নামাজের খুব একটা সুযোগ নেই। নর্মালি তারা যেটা করেন, নামাজটি পড়ে নেন ডিউটি শুরু করার আগে এবং ডিউটি শেষ হওয়ার পরে। নর্মালি ডোমেস্টিক যারা ফ্লাই করেন তাদের ফ্লাইট আওয়ার খুব একটা বেশি হয় না, আধা ঘন্টা, 1 ঘন্টা এবং সর্বোচ্চ 1.5 ঘন্টা হতে পারে। এক্ষেত্রে পাইলট চাইলে ডিউটি শুরু করার আগে নামাজ পড়ে উঠতে পারে এবং এয়ারক্রাফট ল্যান্ড করার পরে উনি চাইলে নামাজটি পড়ে নিতে পারেন। এই ক্ষেত্রে নামাজের সময়ের খুব একটা হেরফের হয় না। তবে ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে এই জিনিসটা করা একটু কঠিন, কারণ অনেক সময় দেখা যায় 6 ঘন্টা, 7 ঘন্টা, 10 ঘন্টাও ফ্লাই করতে হতে পারে। এই ক্ষেত্রে অনেকে যে কাজটি করেন, এয়ারক্রাফট টেক অফ করার পরে যখন ক্রুজে চলে যায়, অর্থাৎ একটি স্টেবল কন্ডিশনে চলে যায়, তখন অটো পাইলট দিয়ে পাশাপাশি অপর যে পাইলট থাকেন অথবা ফার্স্ট অফিসার থাকেন তাকে কন্ট্রোল এবং কমিউনিকেশনের দায়িত্ব দিয়ে নামাজটি পড়ে নিতে পারেন। যেভাবে পাইলটগণ লাঞ্চ অথবা ডিনার করেন অথবা ওয়াশরুমে যান, ঠিক সেভাবে নামাজের সময়টিকে তারা ম্যানেজ করেন। যেহেতু ডোমেস্টিক ফ্লাইটের ডিউরেশনটা খুব একটা বেশি হয় না, সেই ক্ষেত্রে দেখা যায় ল্যান্ড করার পরে ওই এয়ারপোর্টে গিয়ে নামাজটি পড়ে থাকেন। তবে ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে এটি অনেক সময় সম্ভব হয় না। সেই ক্ষেত্রে দেখা যায় এয়ারক্রাফটে নামাজ আদায় করেন অথবা হোটেলে গিয়ে কাজা নামাজ আদায় করতে হয়। তবে যাত্রীরা নামাজ পড়েন সিটে বসে। এয়ারক্রাফটটি যদি কেবলামুখী হয়ে ফ্লাইট করে, সেই ক্ষেত্রে ওই সিটে বসেই কেবলামুখী হয়ে নামাজটি তারা আদায় করে নেন। আবার যদি কেবলামুখী না হয়ে অন্য ডিরেকশনে ফ্লাই করে, সেক্ষেত্রেও সিটে বসে নামাজ সেরে নিতে হবে। নামাজের ওয়াক্ত অথবা সময়ের ব্যাপারে আপনারা কেবিন ক্রুর সাহায্য নিতে পারেন। কোনো কোনো উড়োজাহাজে পাক মাটি রাখা হয়, অর্থাৎ তয়ম্মুম করার জন্য। তবে সবচেয়ে বেটার হয় ওই পাক মাটিটি যদি আপনারা সাথে করে নিয়ে যান। এর কারণটি হচ্ছে ওয়াশরুমে অজু করা সম্পূর্ণ নিষিদ্ধ, অর্থাৎ পানি দিয়ে অজু করার কোনো ব্যবস্থাই নেই উড়োজাহাজে। অনেক ওয়াইড বডি এয়ারক্রাফট যেমন ড্রিম লাইনার অথবা এয়ারবাস 380 এই ধরনের উড়োজাহাজে অনেক সময় কেবলা দিক মেনশন করা থাকে। আপনারা যদি সেটি বুঝতে না পারেন, সেক্ষেত্রে কেবিন ক্রুকে জিজ্ঞাসা করলেই কেবলা কোন দিকে সে দিকটি আপনারা পেয়ে যাবেন। সো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।